টাইমিং চেনের কারণে ইঞ্জিন থেকে বাজে একটা শব্দ দিত, সেটাই আজকে ঠিক করতে যাচ্ছে। তো আজকে আমি যাইতেছি টাইমিং চেন পরিবর্তন করতে। আসলে টাইমিং চেন থেকে যে শব্দ আসে ওই শব্দ ইঞ্জিনের জন্য তেমন একটা ক্ষতিকর না, তবে কানে একটা বাজে শব্দ আসে। তবে এক্সস্টের সাউন্ড একটু এদিক সেদিক হয়, এছাড়া গাড়ি তেমন ক্ষতি হয় বলে আমার মনে হয় না। ডান সাইডে যেই খোয়াগুলো দেখতেছেন মানে পাথর, এগুলো খুবই হালকা থাকে, অল্পতেই উঠা যায়। সো সেফলি রাইড করবেন আপনারা। পিছনে পুরো দুনিয়া জাম লাগাই দিয়ে এখানে ওরা ঝগড়া করতেছে, বাহ ভালোই। একটুর জন্য লাগাই দেয় নাই। ফাইনালি চলে আসলাম, অ্যান্ড শুরুতেই আমি ব্রেক প্যাড নিয়ে নিলাম। দাম পড়ছে 500 টাকা। তারপরে টাইমিং চেন নিলাম, এটা হচ্ছে ভিনে কোম্পানির, আর এটার দাম পড়ছে 450 টাকা। কাজ করতেছে, ব্রেক প্যাড চেঞ্জ করে দিবে, টাইমিং চেন চেঞ্জ করে দিবে, আর হচ্ছে বাইক ওয়াশ করে দিবে, সব কিছু মিলে 500 টাকার মতো মজুরি নেবে। এখন বুঝতে পারতেছি যে ভিনা কোম্পানির যে চেনটা নিয়েছিলাম ওইটা হইতেছে না, কারণ শুরুতে ওনারা ভাবছিল যে ওইটা হবে, এখন হইতেছে না। সো এখন যাইতে হবে টিভিএস শোরুমে, ওইখান থেকে অরিজিনালটা নিয়ে আসতে হবে। শোরুম থেকে আমারটার সাথে মাপ দিয়ে নিয়ে আসলাম। শোরুম থেকে আনার পর এখন সুন্দর মতো অ্যাডজাস্ট হয়ে গেছে। সো জিনিসটা হয়তো আর প্রবলেম দিবে না, আর নয়েজটাও আসবে না। মাত্র জানতে পারলাম আমার নাকি টাইমিং চেন গার্ড এটাও বাদ হয়ে গেছে, সো এটা লাগাইতে হবে। সেটা নিয়ে আসলাম অরিজিনাল শোরুম থেকে, দাম পড়ছে 400 টাকা। তো আজকের মতো কাজ শেষ, অ্যান্ড ইঞ্জিন থেকে আর কোনো বাজে নয়েজ দিতেছে না, সব ক্লিয়ার। সো আজকের ভিডিও পর্যন্তই, আবার দেখা হবে অন্য কোনো ভিডিওতে। ততক্ষণের জন্য আল্লাহ হাফেজ।